আজকে একটা দুঃখের কথা শেয়ার করব। কি খাচ্ছি জানেন? এটাতে আছে, এটা কিন্তু খালি পানি, যারে দেখা যাচ্ছে না হয়তো। এটাতে আছে আদা, লং এবং দারচিনি, এটা নির্যাস। হ্যাঁ, তার সাথে একটু লেবুর রস দিয়ে খাচ্ছি, যেটা আমি সব বাচ্চাদেরকে খাওয়াতে বলি। আদা, দারচিনি, লংয়ের নির্যাসওয়ালা পানিটা যদি খাওয়ান, তাহলে নর্মাল ঠান্ডা কাশিটা ভালো হয়ে যায়। আমার কালকে থেকে ফ্যারেঞ্জাইটিস, হ্যাঁ, আনফর্চুনেটলি। কিন্তু এই আমার পেশেন্টগুলার যদি এই ধরনের ফ্যারেঞ্জাইটিস হয়, আমি কখনো তাদেরকে কোনো মেডিকেশন এক্সট্রা করে দিতে চাই না, যদি না আমাকে বেশি রিকোয়েস্ট করা হয়। তবে আমি নিজে কিন্তু মেডিসিন খাচ্ছি। এখন আপনারা বলবেন, আপনি নিজে ডক্টর, আপনি মেডিসিন খাচ্ছেন, কিন্তু আপনি পেশেন্টদেরকে মেডিসিন দিচ্ছেন না, তাহলে কি চান যে পেশেন্ট বারবার আপনার কাছে আসুক সেজন্য? বলতেই পারেন, তাই না? হ্যাঁ, তো না, সেই কারণে না। মেডিসিন আমি খাচ্ছি কারণ আমাকে খুব তাড়াতাড়ি কাজে ফিরতে হবে, আপনাদের সেবায় ফিরতে হবে, সেই জন্য আমি মেডিসিন খাচ্ছি। কিন্তু আমি চাই যে আমার পেশেন্টগুলো, যারা আমার কাছে দেখাতে আসে, আমাকে বিশ্বাস করে আসে, তাদের শরীরের ন্যাচারাল ইমিউনিটির মাধ্যমে তারা যেন সুস্থ হয়। কেন জানেন? কারণ এই ন্যাচারাল ইমিউনিটি যখনই বাড়বে, তখনই হচ্ছে অটোমেটিক শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা ক্রিয়েট করবে, এবং তারপরে ফার্দার ফিউচারে তার কিন্তু এই অ্যালার্জিজনিত জিনিসগুলো কম হবে, শরীরটা ম্যাচিওর হবে, বডির যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটা নিজেই নিজেকে সুস্থ রাখতে হেল্প করবে। বোঝা গেল? তো সুতরাং সবসময় ওষুধ খাওয়া লাগে না, কিছু কিছু সময় ওষুধ ছাড়াও একটু পেশেন্স দিয়ে ডক্টরের পরামর্শ শুনতে হয়। আমার মতো ডক্টরের পরামর্শ শুনতে হয়, যারা ন্যাচারাল ইমিউন বুস্টআপে বিশ্বাস করে। বোঝা গেল? আর হচ্ছে এখন যে সিজনটা চলতেছে, যে কারণে আসলে আজকের ভিডিওটা করা, সেটা হচ্ছে অনেক গরম, তাই না? গরম এবং রাত্রে আবার একটু ঠান্ডা বাতাসও ছাড়ছে। তো এই গরম এবং ঠান্ডা গরম এবং ঠান্ডার মাঝখানে কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চাগুলা সুস্থ থাকতে পারছে না। কিচ্ছু না, গলা পরিষ্কার, গলার শুধু মাংস ফোলা, আর চারিদিকে বাচ্চা ভালো, কিন্তু তার ড্রাই কাফ হচ্ছে। কারণ হচ্ছে আপনার টেম্পারেচার ইনস্ট্যাবিলিটি। টেম্পারেচারটা একটু স্টেবল রাখেন, চেষ্টা করেন, বাচ্চাকে প্রচুর হাইড্রেশন দেন, ভিটামিন সি জাতীয় খাবার দেন, এবং এইরকম নির্যাস দেন, যেটাকে হচ্ছে আদা, দারচিনি, লংয়ের সেদ্ধ করা পানি, ওটাতে একটু যদি লেবুর রস দিয়ে দেন, বাচ্চাকে খাওয়ান। যেহেতু বাচ্চা সুইট ছাড়া ওরকম পছন্দ করবে না, সেজন্য আপনি মধু যোগ করেন, যদি 1 বছরের উপরে হয়। 1 বছরের নিচে হলে মধু যোগ করবেন না। 1 বছরের নিচে কিন্তু এই পানিটা আমরা দিতেও বলি না, কারণ 1 বছরের নিচে আসলে বুকের দুধটাই সবচেয়ে বড় রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার মতো ক্ষমতা রাখে। ঠিক আছে? এইভাবে বাচ্চাকে টেক কেয়ার করবেন, টেম্পারেচার ইনস্টেবল হওয়া থেকে বাচ্চাকে দূরে রাখবেন। যেইভাবে বাচ্চাকে সুস্থ রাখা যায় সেইভাবে করেন। বাচ্চাকে মাস পপুলেশনে বা পাবলিক প্লেসে এক্সপোজার থেকে দূরে রাখেন, বাচ্চাকে মানুষের কোলে দেওয়া থেকে দূরে রাখেন, বাচ্চাকে মানুষের চুমু দেওয়া থেকে দূরে রাখেন। বাচ্চারা ভালো থাকবে, ট্রাস্ট মি, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সুস্থ বাচ্চা নিয়ে, এবং পরামর্শগুলো ইমপ্লিমেন্টের মাধ্যমে একটা সুস্থ ভবিষ্যৎ, সুস্থ জেনারেশন, এবং এইরকম বৈরী এনভায়রনমেন্টে টিকে থাকার মতো সুস্থ স্ট্রং বেবি তৈরি করতে আমাদের পাশে থাকবেন। খুদা হাফেজ।